কাশির একটা খুব ভালো হোমিওপ্যাথি ওষুধ রয়েছে কাশির, ঠিক আছে, যাদের ঘর ঘর করে কাশি হয় সর্বদা, কাশিটি তরল প্রকৃতির হয়, সেই ক্ষেত্রে একটা ভালো হোমিওপ্যাথি ওষুধ রয়েছে। সাধারণত আমরা যখন কাশি তখন মনে হয় যে কিছু একটা যদি পাওয়া যেত ওষুধ, যেটা খেলে কাশিটা অবশ্যই ঠিক হয়ে যায়, ঠিক আছে, সেই জন্য আমরা নানা রকম টোটকা ইউজ করে থাকি। যেমন ছোটোবেলা আমার মা ওই বাসক পাতা বেটে রস করে খাওয়াতো, মনে আছে, ঠিক আছে, খুব কাজে দিত কিন্তু। হ্যাঁ, তবে কাশির জন্য হোমিওপ্যাথি ওষুধের কোনো তুলনা নেই। কাশির খুব ভালো একটি হোমিওপ্যাথি ওষুধ রয়েছে বন্ধুরা। কি রয়েছে জানো? ওষুধটির নাম হচ্ছে শিলা, শিলা, যার অন্য নাম হচ্ছে স্কুইলা, ঠিক আছে, খুব ভালো একটি হোমিওপ্যাথি ওষুধ। শিলা বা স্কুইলা খুব ভালো হোমিওপ্যাথি ওষুধ, যেটা শুধুমাত্র কাশির জন্য ইউজ করা হয়। তোমার এরকম তরল ধরনের কাশি বা সবসময় ঘর ঘর করে কাশি হচ্ছে, সেক্ষেত্রে এই ওষুধের কোনো তুলনা নেই। বিশেষ করে কাশির জন্যই কিন্তু এই শিলা ওষুধটি ইউজ করা হয়। শিলা বা স্কুইলা এমন ওষুধ যেটা তোমাকে খুব তাড়াতাড়ি ঠিক করে দেবে, ঠিক আছে। অনেক সময় শিশুরা কাশতে কাশতে না এরকম হাত মুঠো করে দেয়, ঠিক আছে, এমন কাশি হয় যে হাত দুটো মুঠো হয়ে যায় বাচ্চাদের। সেক্ষেত্রে শিলা খুব ভালো একটি হোমিওপ্যাথি ওষুধ, ক্রোম 30 হয়ে থাকে। ধরো কাশির সময় যদি হাঁচি হয়, ঠিক আছে, কাশতে কাশতে পেচ্ছাপ পেয়ে যায়, সেরকম ব্যাপারগুলো যদি হয়, এই ওষুধের কোনো তুলনা নেই, ঠিক আছে। খুব ভালো ধরনের একটি ওষুধ, কাশির বেস্ট ওষুধ বলতে গেলে শিলা। এই ওষুধটি সাধারণত অনেক ডাক্তারই ইউজ করে থাকেন, খুব ভালো হোমিওপ্যাথি ওষুধ। এই ওষুধটি মানে শিলা সাধারণত সামুদ্রিক যে পেঁয়াজ হয় না, সেই সামুদ্রিক পেঁয়াজ থেকে এই ওষুধের টিনচার তৈরি হয়। সামুদ্রিক পেঁয়াজ, সেই সামুদ্রিক পেঁয়াজ থেকে এই ওষুধের টিনচার তৈরি করা হয়। খুব ভালো একটি হোমিওপ্যাথি ওষুধ শিলা বা স্কুইলা, ঠিক আছে। কাশিবার সময় যদি হাঁচি হয় বা হাসতে হাসতে কাশে, ঠিক আছে, তারপর কাশতে কাশতে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, ঠিক আছে, কাশতে কাশতে পেচ্ছাপ পেয়ে যায়, সেরকম যদি কাশি হয়, আর কাশি যদি ঘর ঘর আওয়াজ হয়, কাশি তরল প্রকৃতির হয়, সেক্ষেত্রেও এই হোমিওপ্যাথি ওষুধটার তুলনা নেই। তাছাড়া বাচ্চাদের কাশির ক্ষেত্রে তোমাদের বললাম আগেই যে হাত মুঠো করে ফেলে, সেক্ষেত্রেও কাশির শ্রেষ্ঠ ওষুধ হচ্ছে শিলা বা স্কুইলা। তো বন্ধুরা, এই ওষুধ অবশ্যই ইউজ করো কাশির জন্য, ঠিক আছে। তো তাই বলে কি বাসক পাতার রস খাবো না? অবশ্যই খাবো বাসক পাতার রস, এগুলো তো টোটকা, এগুলো তো খেতেই হবে। তার সাথে অবশ্যই এই ওষুধগুলি ইউজ করো, দেখবে কাশি ঠিক হয়ে যায়, ঘাবড়াবার কিছু নেই। কাশির জন্য বেস্ট ওষুধ। তবে শুকনো কাশি হলে খুব ভয় হয় যে ভিতরে আবার কোনো রোগ হয়তো হয়েছে, হয়তো হতে পারে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া খুব দরকার, ঠিক আছে। কিন্তু ঘর ঘর আওয়াজ হলে কাশির ক্ষেত্রে, তবে যদি শিলা ইউজ করা হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্যদিন অন্য ভিডিও নিয়ে আবার আসবো, ঠিক আছে। তো রাখছি, নমস্কার।